সিলাবাস থেকে প্রায় 40 কিলোমিটার দূরত্বে বিখ্যাত এই ওয়াটারফলস, জায়গার নাম জং। তাই নুরেনাং ও জং এই দুই নামেই পরিচিত এই ওয়াটারফলস। উনিশশো 97 সালে বিখ্যাত কয়লা সিনেমার অনেক দৃশ্যের শ্যুট করা হয়েছে এখানে এই জং ওয়াটারফলসে। তার মধ্যে তান্নাই তান্নাই গানের বেশ কিছু দৃশ্যের শুটিং অন্যতম। এরপর জংয়ে খাওয়া দাওয়া পর্ব সেরে ফেলুন ওখানকার নামকরা হোটেল থেকে। তারপর আর কোথাও নয়, সোজা এগিয়ে চলুন প্রকৃতির অপরূপ স্বাদ নিতে নিতে প্রায় 30 কিলোমিটার দূরত্বে তাওয়াংয়ে। অবশেষে দেখতে দেখতে 45 মিনিটের মধ্যেই প্রবেশ করলাম অরুণাচল প্রদেশের তাওয়াং শহরে। আমাদের হোটেল মুন ভ্যালি, দুটো রুম, এই একটা রুম আর এই একটা রুম। চলুন রুমের ভেতর ঢোকা যাক। এই হচ্ছে রুম আমাদের মুন ভ্যালিতে, যার ভাড়া পড়েছে 1500 টাকা করে পার ডে, শুধু থাকা, খাওয়া আলাদা। বেশ বড় রুম, ওইটা তো অনেক বড় খাট, 3 জনের জন্য যথেষ্ট। এটাও কিন্তু একজন শুতে পারবে, বা আপনি চাইলে জিনিসপত্রও রাখতে পারবেন। সোফা রয়েছে, ওইদিকে আয়না কাম টেবিল, আর এই দিকটা হচ্ছে বাথরুম। এদিকে একটা টেবিল রয়েছে জল টল রাখার জন্য, টিভি রয়েছে, চলে কি চলে না সেটা পরে জানাচ্ছি। এটা হচ্ছে বাথরুম। বাথরুমও ঠিকঠাক, গিজার, ওয়েস্টার্ন টয়লেট, সাথে হ্যান্ড শাওয়ার রয়েছে একদম। আর এই যে বেসিন, আর হ্যাঙ্গারটা বোধ হয় এই যে হ্যাঙ্গার রয়েছে। চার্জ দেওয়ার জন্য রয়েছে 2 পয়েন্ট, 1, 2। আর ওইদিকেও টিভির ওখানে খুলেও একটা দেওয়া যাবে। তো এই হচ্ছে আমাদের তাওয়াংয়ের রুম। ভেবেছিলাম যে হিটার লাগতে পারে, তো আশা করছি লাগবে না। রুমটার ভেতর যথেষ্ট গরম রয়েছে। আবার একটা নতুন দিনের শুভারম্ভ। কতটা শুভ এখন অবধি কিন্তু জানা নেই। যাই হোক, ঝিরঝিরে বৃষ্টি ভেজা সকাল দিয়ে পাহাড়ের বুকে প্রায় 12,000 ফুট উচ্চতায় সবুজের ছাওয়া মনপু উপজাতিদের যেখানে বাস, সেই শহরকে কিন্তু বলা হয় তাওয়াং। যেখানে এখন আমি দাঁড়িয়ে আছি এই তাওয়াংয়ের নেহরু মার্কেটে। তো তাওয়াংয়ে কিন্তু পপুলার জায়গা বলতে মানে যেখানে থাকবেন, যেখানে প্রচুর হোটেল, দোকানপাট, বাজার পাবেন,
একটা হচ্ছে নেহরু মার্কেট আর একটা হচ্ছে ওল্ড মার্কেট, যেটা সামনে আমি দেখাচ্ছি। যেরকম আর কি শিলংয়ে পুলিশ বাজার বা দার্জিলিংয়ে মেল, সেরকম এখানে কিন্তু নেহরু মার্কেট, ওল্ড মার্কেট, হ্যাঁ নিউ মার্কেটও থাকতে পারেন, তবে ওল্ড মার্কেট আর নেহরু মার্কেটে হোটেলের সংখ্যাটা বেশি। তাওয়াং ছিল একসময় তিব্বতের অংশ। তো 1873 সালে ব্রিটিশরা একে নিষিদ্ধ অঞ্চল হিসেবে ঘোষণা করে। আর স্বাধীনতার পরে অধিকারের প্রশ্নে তাওয়াংয়ের চীন ও ভারতের মধ্যে সম্পর্ক যথেষ্ট খারাপ হয়। পরে 1962 সালে চীন দখল করে নেয় এই তাওয়াং শহর, যদিও পরে তা মুক্ত হয়। দেন 1984 সালে তাওয়াং জেলার মর্যাদা পায়। তো আজকে আমরা তাওয়াংয়ের লোকাল সাইটসিং করব। জায়গা খুব অল্প রয়েছে, কিন্তু জায়গা অল্প হলো প্রত্যেকটা জায়গা খুব সুন্দর। সকাল থেকেই এরকম ঝিরিঝিরি বৃষ্টি মাঝে মাঝে হচ্ছে, মাঝে মাঝে বন্ধ হচ্ছে, আর চারপাশে প্রচুর ফগ, মানে ওয়েদার ঠিকঠাক না, একদম ক্লিয়ার নেই। ঠান্ডা মোটামুটি, কাল রাতে প্রচণ্ড ঠান্ডা ছিল, আজকে তার তুলনায় কম। যে মার্কেটটা সামনে দেখলেন ওটাই ওল্ড মার্কেট। প্রচণ্ড বাজে ওয়েদার, মানে অক্টোবর মাসে এরকম বৃষ্টি, এরকম ফগটা ঠিক আছে হতেই পারে, কিন্তু এরকম বৃষ্টি এটা সিরিয়াসলি ভাবা যায় না। যাই হোক, ওখানে হোটেল, রেস্টুরেন্ট, কেনাকাটার দোকান সব কিছু পেয়ে যাবেন মার্কেটের মধ্যেই। আর চাইলে ব্রেকফাস্ট কিংবা লাঞ্চ, ডিনার আপনার হোটেলেও করতে পারেন, নিজস্ব হোটেলে যেখানে থাকবেন। আর এছাড়া কিন্তু বাইরেও রেস্টুরেন্ট, হোটেল রয়েছে, ওখান থেকেও করতে পারেন। আর দুপুরবেলা আমি দেখাবো একটা বাঙালি হোটেল, তাওয়াংয়ে বাঙালি হোটেল, এটা সিরিয়াসলি ভাবা যায় না। মা কালী হোটেল, ওটা বাঙালি হোটেল তাওয়াংয়ে, ওখানেও কিন্তু আপনারা চাইলে ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার সবটাই করতে পারবেন। আর আজকে আমাদের তাওয়াংয়ের লোকাল সাইটসিং সেরকম বেশি কিছু নেই, খুব অল্প পয়েন্ট, কিন্তু যে অল্প কটা পয়েন্ট রয়েছে সব কটাই খুব সুন্দর লাগবে আপনাদের। কিন্তু জানি না আমি কতটা বৃষ্টির মধ্যে, এরকম ওয়েদারের মধ্যে দেখাতে আপনাদের পারবো। তাও 100% চেষ্টা করবো আপনাদের সামনে প্রত্যেকটা ইনফরমেশান এবং জায়গাগুলো সম্পূর্ণভাবে তুলে ধরার। এছাড়া বাজারে কিন্তু রয়েছে ট্যুর অপারেটার্স, ট্রাভেল এজেন্টের প্রচুর মানে অফিস। আপনারা কিন্তু চাইলে ওখান থেকে গাড়ি বুক করে নিতে পারবেন। যদি গাড়ি আপনারা ছেড়ে দেন, মানে তাওয়াং ঢোকার সাথে সাথে যদি গাড়ি ছেড়ে দেন, অনেকেই বেশিরভাগই লোকই ছাড়ে না, মানে বেশিরভাগ ট্যুরিস্টই ছাড়ে না, যে গাড়ি করে আসে ওই গাড়ি থেকে যায়, ওনাদের আবার নিয়ে গুয়াহাটি ফিরে যায় এখানে সাইটসিং করে। তবে বুমলা বাসটা তো আপনারা করতে পারবেন না এখানকার গাড়ি ছাড়া, কিন্তু চাইলে আপনারা কিন্তু এখান থেকেও গাড়ির সার্ভিস পেতে পারবেন। প্রচুর অপারেটার্স রয়েছে, ট্যুর অপারেটার্স। আর তাওয়াং থেকে গুয়াহাটির ডেলি বাস সার্ভিস কিন্তু চালু রয়েছে, নেহরু মার্কেটই পেয়ে যাবেন। আমি দেখলাম, আমার চোখে পড়লো, টাইম 10:30। চলে এলাম আমাদের প্রথম আজকের জন্য দর্শনীয় জায়গা তাওয়াং মনাস্ট্রি। এই রাস্তা দিয়ে কিন্তু আপনাকে বেশ খানিকটা ওঠানামা করতে হবে একেবারে মূল মনাস্ট্রি অবধি পৌঁছতে। প্রসঙ্গত আপনাদের জানিয়ে রাখি, এই মনাস্ট্রির বয়স প্রায় 400 বছরেরও বেশি এবং এশিয়ার দ্বিতীয় বৃহত্তম এই মনাস্ট্রি। পঞ্চম দলাই লামা নাগওয়াং লোবসাং গ্যাটসোর ইচ্ছা অনুসারে 1861 সালে এর স্থাপনা করেন মেরাগ লামা। আবার এই মঠের নামকরণের পেছনে রয়েছে আরও একটি গল্প। বলা হয় এর প্রতিষ্ঠাতা মেরাগ লামার ঘোড়া খুঁজে দেয় এই জায়গাটি, সেখান থেকেই শহরের নাম হয় তাওয়াং। তা অর্থাৎ ঘোড়া, ওয়াং অর্থাৎ নির্বাচিত। এখানে একসাথে থাকতে পারেন প্রায় 650-রও বেশি লামা। তার জন্য রয়েছে এখানে প্রায় 300 ঘর লামাদের থাকার জন্য। অবাক করার ব্যাপার আরও হলো, সামনে যে বুদ্ধ মূর্তিটি দেখছেন এটি প্রায় 26 ফুট উঁচু একটি সোনার বুদ্ধ মূর্তি।
সবচেয়ে বড় এবং সবচেয়ে পুরনো কিন্তু এই তাওয়াংয়ের মনাস্ট্রি। তবে জানি না আমার কেন ডিনারের মনাস্ট্রি বেস্ট লেগেছে, এটাও ভালো, খারাপ না। মনাস্ট্রিতে হলো এবার এসছে মিউজিয়ামে, যেখানে রয়েছে দেখার আসল জিনিস। মিউজিয়ামের টিকিট বড়দের জন্য লাগবে 20 টাকা, ছোটদের ফ্রি, কোনো টিকিট লাগবে না। এই অঞ্চলের প্রধান ধর্মস্থান হলো এই তাওয়াং মনাস্ট্রি। এখান থেকেই চালনা করা হয় 17টি আরও অন্যান্য মঠ। এখানে যেটা ভালো লাগলো, এখানে কিন্তু ক্যামেরা বা ভিডিওগ্রাফিতে কোনো রকম নিষেধাজ্ঞা নেই। এর আগেও গেছিলাম ডালি মনাস্ট্রিতে, আপনারা দেখিয়েছি গত ভিডিওতে দার্জিলিংয়ের, সেখানে কিন্তু কোনো ক্যামেরা বা ভিডিও করতে দেয়নি। তো যাই হোক, এটা আমার জন্য খুব একটা ভালো ব্যাপার এবং আপনাদের জন্য, কারণ আমি সবটাই মিউজিয়ামের ভেতরটা এবং মনাস্ট্রিটা পুরোটাই আপনাদের দেখাতে পারলাম। কোনো মনাস্ট্রিতে কিন্তু এরকম চট করে এই ব্যাপারটা ছাড় পাওয়া যায় না। গাড়ির পার্কিং স্ট্যান্ডের কাছেই রয়েছে ক্যাফেটেরিয়া, চাইলে কিছুটা সময় অবশ্যই কাটতে পারেন এখানে। মনেস্ট্রি দেখা হয়ে গেলে এরপর চলে আসুন শহরের সবচেয়ে উঁচু বুদ্ধ স্ট্যাচু। তারপর চলে আসুন বিখ্যাত ওয়ার মেমোরিয়াল। এখানে যে কথাটা আপনাদের না বললেই নয় সেটা হলো এখানে বিকেলের পর লাইট অ্যান্ড সাউন্ড শো কখনোই যাতে মিস না হয়ে যায়। অবশ্যই দেখবেন, অসাধারণ ভালো লাগবে। আমরা দেখতে পাইনি, রিপেয়ারিংয়ের কাজের জন্য বন্ধ ছিল, এখন কিন্তু চালু রয়েছে। আজকে সব থেকে ভালো পারফর্ম করছে বৃষ্টি, এক নাগাড়ে হয়ে চলেছে। এরপর আমাদের গন্তব্য ষষ্ঠ দলাই লামার জন্মস্থান। প্রবেশপথে রয়েছে প্রাকৃতিকভাবে সৃষ্টি এক ছোট্ট রহস্যময় পাত্র বা বলতে পারেন কুয়ো, যেখানে জল কখনোই শেষ হয় না। স্থানীয় মানুষের দৃঢ় বিশ্বাস, এই জল পান করলে নাকি আপনার ভেতরে থাকা সমস্ত রোগ চিরতরে দূর হয়ে যাবে। জলটা কিন্তু এখানে এলে অবশ্যই একবার খাবেন, আমিও খেয়েছি। প্রকৃতির এত সুন্দর জিনিস এরকম কিন্তু পাবেন না। এখানেই জন্মগ্রহণ করেছিলেন ষষ্ঠ দলাই লামা। ষষ্ঠ দলাই লামার জন্মস্থান নামের পাশাপাশি এই জায়গা উডগেলিং গুম্ফা বা মনেস্ট্রি নামেও কিন্তু পরিচিত। এরপর বাঙালি হোটেলে জমিয়ে পেট পুজো পর্ব। দাঁড়িয়ে আছি এখন লাইনে মা কালী হোটেলের সামনে। তো হোটেলটা ওল্ড মার্কেটের যে রাস্তাটা, ওল্ড মার্কেটের রাস্তাটা যেটা ডাউন নেমে যাচ্ছে ওয়ান ওয়ে, সেই ওয়ান ওয়ে রাস্তা দিয়ে নেমে হোটেল সামদ্রুপ লিঙ্ক, এই যে হোটেল সামদ্রুপ লিঙ্কের ঠিক অপোজিটে মা কালী হিন্দু হোটেল। আর আরও একটা কথা যেটা হচ্ছে, আপনাদের আমি এর আগে যে জায়গাটা দেখালাম যেটা হচ্ছে ষষ্ঠ দলাই লামা জন্মস্থান বা উডগেলিং মনাস্ট্রি, যাই বলুন না কেন, ওই জায়গাটা কিন্তু অবশ্যই যাবেন, কারণ ওই জায়গাটা
অনেক ট্যুরিস্টই যায় না, অনেক ড্রাইভারই জানে না, বা জানলেও হয়তো নিয়ে যায় না। তো ওই জায়গাটা যাবেন, খুব সুন্দর একটা জায়গা। আর এরপরও আপনাদের একটা জায়গায় নিয়ে যাব, সেটাও অনেকে হয়তো জাননি জায়গাটায়, দেখুন গেছেন কিনা। আগে খাওয়া দাওয়াটা করে নিই, খাওয়া দাওয়ার পর্বটা সেরে নিই, তারপরে যাব সেখানে। খাবারেরও মান ও স্বাদ কেমন সেটা না বললেও চলবে, কারণ এখানে মানুষের ভিড় দেখে সেটা আপনারা আশা করছি বুঝতে পারছেন। ফিরে আসছি আবার আগামী পর্বে এই ট্যুরের সবচেয়ে আকর্ষণীয় এক অন্য মাত্রায় অভিজ্ঞতা সম্পূর্ণ মায়াবী প্রকৃতির মাঝে হাতছানি বুমলা পাস ও মাধুরী দীক্ষিত লেকের তরতাজা গল্প নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য শুভরাত্রি।